হ্যাঁ, আমাদের প্যাকেট চলে এসেছে। দেখুন, আমরা দারাজ থেকে অর্ডার দিয়েছিলাম একটি সিনথেটিক বল। আমাদের নিয়ে পরবর্তী টুর্নামেন্ট বা ভিডিওর জন্য দেখা যাক কেমন স্ক্যাম হয়। কারণ আমরা শুনছি দারাজে স্ক্যাম হয়, জামা অর্ডার দিলে পুতুলের জামা চলে আসে। আমার মনে হচ্ছে পাথরও দিয়ে দিতে পারে, পাথরের সিল দিয়ে ক্যাপ্টেন আমাকে বলতে। আমরা এটি কিনেছি দুবাই স্পোর্টস থেকে, বিডিএস স্পোর্টস থেকে, যেটার হচ্ছে শোরুম হচ্ছে আলী প্লাজার শপ নম্বর 2 আর আমরা কিনেছি, আমরা নাম রঙটা দিতে পারিনি। আর আমরা কিনেছি হচ্ছে আমাদের 30 তারিখ আমরা কিনেছিলাম এবং আজকে 6 তারিখে ডেলিভার হয়েছে। শেষ দিন এসে ডেলিভারি হবে। 2 থেকে 6 দিনের মধ্যে আশা করছি। আচ্ছা, খোলা যাক। ওরে সালা, দেখুন ভিতরে আরেকটু পরিষ্কার ভিতর দিয়েছে, ভিতরে হচ্ছে আর কিছু নেই, অনেক ফাঁকা। পুরো আইফোনের বক্সের মতো। আর এই যে স্ক্র্যাচ এইবার একটু উঠা তারপর এটা যেহেতু অনলাইনে দিয়েছি, আর সিমটা একদম রাবারে, সেই স্ক্যাম হয়নি। আমরা এটা টেস্ট করব, তারপরে আমরা গিয়ে আমরা ব্যাট বল দিয়ে পরে টেস্ট করব, তারপর আমরা ফিরছি। চলো, আমরা এখন এটি বাউন্স টেস্ট করব। বাউন্স খুব একটা ভালো না, তবে ভালোই, খুব একটা ভালো। সিমটা রাবার। এখন আমরা এটা টেস্ট করে দেখবো। এখন আমরা এটা বল করে দেখবো। একটা বল অলরেডি করেছি, দেখুন কি অবস্থা হচ্ছে। যদি একটু পিং পং বলের মতো বেশি ড্রপ খায় এটা। এবার আরেকটা বল করছি আমরা। ক্ষয় হয়ে গিয়েছে আর এদিকেও অবস্থা খুবই খারাপ। যাই হোক, আমি চালু করছি। বলটির সুইং একটু খারাপ, স্পিনার টান মোটামুটি, বড় সুইংটা মানে একদিকে দিলে অন্যদিকে চলে যাচ্ছে। একটা পিং পং বলের মতো বেশি লাফ হয়। সিনথেটিক বলের সাথে মানায় না, তবে খারাপ না। কেসে সিনথেটিক বল থেকে কেউ নিতে পারে। আমি এটাকে 10-এ 8.5